আপনি থাকেন এই জায়গায় থাকেন ড্রাইভার। হ্যাঁ হ্যাঁ ভাই একটু সামনে যেতে হবে, অ্যাকশন শুরু হয়েছে তো। মোহাম্মদপুরে একটি সব আইতাছে। আগে উঠে নেই তারপরে আমি ওকে দর্শক যারা এখানে এসেছিলেন পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি তারা কিন্তু মূল সড়ক ধানমন্ডি 32-এর যে মূল সড়ক সেই একটু আমাদের দেন তো লাইভ দিয়ে একটু ভাই পান ভাই। শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই। ইটা মারতেছে মুরব্বি, ইট মারতেছে। ওকে ওকে হ্যাঁ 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 না না নামবো না নিচে, না না একটার মারতেছে। আরে হ্যাঁ রোলে আছে। ফোন দিয়ে বলেন যে ইয়াটা চেক করতে পারবো ভাই, বলেন যে ওই ইয়েটা আউটপুটটা চেক করতে বিটিভিকে।
বাবু ভাই আমার নামতে হবে, আমার নামতে হবে নিচে, এবার উপরের মজা শেষ। না না না, এই আস্তে আস্তে আবার মনে হয়। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ নামতেছি নামতেছি। ওকে বাবু ভাই আমি রেডি। দেখো একটা লাইভও পাচ্ছ, দেখো। ওকে ওইদিকে একটা আসছিল জন্য ফোন দিছিলাম। চলে গেছে চলে গেছে। আর্মি না, পুলিশ ধরছে এবার। এই যে হুম হুম হুম, এখানে এখানে কিছু ছিল। এইদিকে আসেন, এইদিকে। হ্যাঁ ওকে, আমিও আছি লাইভে। কথা বলি আছে। আপনি স্যারের কথাটা শুনুন। এদিকে আসে। আপনি কে? আসেন স্যার কি বলে শুনে নাই। যাও এখন যাও। ভালো করে মির্জা অন এয়ার আছে? আরে অন এয়ারে।
ওকে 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 থ্যাংক